আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আরসিএন রোবোটিক্স টেক বিডির আরেকটি নতুন ভিডিওতে। আজকে ভিডিওটিতে আমরা একটি প্রফেশনাল মানের সোল্ডারিং আয়রন আনবক্সিং এবং রিভিউ করব। আপনারা যারা বাজেটের মধ্যে একটি প্রফেশনাল মানের এবং ভালো মানের সোল্ডারিং আয়রন কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো এই সোল্ডারিং আয়রনটি মূলত লোডস্টার ব্র্যান্ডের। লোডস্টার চাইনিজ একটি ব্র্যান্ড, এরা চাইনিজ হলেও কিন্তু খুবই ভালো মানের সোল্ডারিং আয়রন তৈরি করে। তো আমার কাছে এখন যে সোল্ডারিং আয়রনটি রয়েছে সেটি হলো হলুদ রঙের। আপনার কালার এবং ব্র্যান্ডের নাম দেখে এই সোল্ডারিং আয়রনটিকে চিনতে পারবেন। তো বিভিন্ন বড় বড় ইলেকট্রনিক্সের শপে অথবা অনলাইনে এই সোল্ডারিং আয়রনটি অ্যাভেলেবেল রয়েছে। আমি এখন পর্যন্ত প্রায় 15 থেকে 20 ধরনের সোল্ডারিং আয়রন ব্যবহার করেছি, কিন্তু আমি নিঃসন্দেহে বলতে পারবো এই সোল্ডারিং আয়রনটি সে সবগুলোর মধ্যে থেকে অন্যতম একটি। এটি দিয়ে কাজ করে যে আরাম পাওয়া যায় অন্য কোনো সোল্ডারিং আয়রন দিয়ে কিন্তু সে আরামটি আপনারা পাবেন না। এটির মাধ্যমে খুব বড় বড় সোল্ডারিংয়ের কাজও খুব সহজে করে ফেলা যায়। তো চলুন এবার সোল্ডারিং আয়রনটিকে বক্স থেকে খুলে দেখি। সোল্ডারিং আয়রনটির সঙ্গে একটি ভালো মানের এবং বেশ লম্বা কেবল দেওয়া রয়েছে, যার মাধ্যমে আপনারা দূর থেকে সোল্ডারিং আয়রনটিকে ব্যবহার করতে পারবেন। তো সোল্ডারিং আয়রনের এইদিকে আপনারা যে অংশটি দেখতে পাচ্ছেন কালো রঙের, এটি হলো সম্পূর্ণ ফোমের, যার ফলে কমফোর্টেবলি এই সোল্ডারিং আয়রনটির সাহায্যে কাজ করা যায় এবং এটিতে ভালো গ্রিপও পাওয়া যায়। তাছাড়া এই ফোমের মাঝখানে কিন্তু একটি ইন্ডিকেটর এলইডি রয়েছে, যার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন আপনাদের সোল্ডারিং আয়রনটি বিদ্যুতের সঙ্গে সংযুক্ত রয়েছে কিনা। তো চলুন এবার এই সোল্ডারিং আয়রনটিকে পাওয়ার দিয়ে দেখি। তো পাওয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইন্ডিকেটর এলইডি রয়েছে সেটি কিন্তু লাল রঙের জ্বলে উঠেছে। এর মানে হলো আমাদের সোল্ডারিং আয়রনে পাওয়ার চলে এসেছে। এই সোল্ডারিং আয়রনটির একটি জিনিস আমার বেশ ভালো লেগেছে, সেটি হলো এটি খুব দ্রুত গতিতে কিন্তু হিট হয়ে যায়। তো এই সোল্ডারিং আয়রনটি আপনারা 350 থেকে 450 টাকার মধ্যে বিভিন্ন ইলেকট্রনিক্স এবং অনলাইন শপ থেকে কিনতে পারবেন। আমি চেষ্টা করবো এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে একটি অনলাইন শপের লিঙ্ক দিয়ে দেওয়া। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন।